আপনি মসজিদে যাচ্ছেন না, মসজিদের খাট কিন্তু আপনার ঘরে আসবেই, ঠিক কিনা বলেন না? আপনি মসজিদে যাচ্ছেন না, যায়েন না যায়েন না যায়েন না যায়েন না, হঠাৎ দেখবেন এতদিন তো ইমাম সাহেব ডাকছে আপনাকে হাইয়া আলাস সালাহ বলে বলে, হাইয়া আলাল ফালাহ বলে বলে আপনি দুনিয়ার জন্য যেতে পারেন নাই। আরেকদিন দেখবেন ইমাম সাহেব আপনাকে আর ডাকতেছে না, খাট এসে আপনার পাশে বসে আছে। খাট সাহেব আপনাকে বলবে উঠে যাও, বহুত দিন সুযোগ দিয়েছে।